মাঘের কনকনে শীতে আমার বাড়ির সামনে একটি কোকিল অসুস্থ বোধ করছে। দুদিন ধরেই কোকিলটি কোনো কিছু খাচ্ছে না। দুদিন পর দেখতে পেলাম কোকিলটি একেবারেই অসুস্থ। আমার বাড়ির পেঁপে গাছে বুলবুলি পাখিতে খাওয়া একটি পেঁপের অর্ধ অংশ জোড়া মাটিতে ফেলে দিলাম। তারপর বেশ এই মুক্ত কোকিলটি উড়ে উড়ে এসে খেয়ে নিচ্ছে। খেয়ে খেয়ে ফালাফালি পারছে এবং সে মজা করে এই পাকা পেঁপেটি কোকিল পাখিটিকে আতা পাকা পেঁপে খাইয়ে বেশ সুস্থ করে তুললাম। তারপর সে পেঁপে খেয়ে কিছুক্ষণ এদিক ওদিক তাকিয়ে দেখছে এবং বসে বসে ভাবছে। আমার দেওয়া পাকা পেঁপেটি মুক্ত কোকিলটি খেয়ে সুস্থ বোধ করে তারপর উড়ে চলে গেল।